চিকেন মিট বক্স, এটা আমার খুবই পছন্দের। আমি কক্সে গেলে ওদের এখান থেকে চিকেন মিট বক্সটা নেই এবং ওদের খাবার মোটামুটি খুবই ভালো। নাম বলবো না। আচ্ছা, দামও খুব কম, 170 টাকা। 170 টাকার তুলনায় আমার মনে হয় বেস্ট। ওখানে আর বসে সময়টা নষ্ট করতে চাচ্ছিলাম না, হচ্ছে অলরেডি এখন প্রায় 5টা বেজে গেছে, তো ওখানে বসে খেয়ে আসতে আসতে হয়তো আরো দেরি হতো। তবে হ্যাঁ, গরম গরম খেলে অনেক মজা পাওয়া যেত। এখন একটু ছড়িয়ে গেছে, ব্যাপার না। আই হোপ ভালো লাগবে, দেখি কেমন। অনেকবার খেয়েছি, ভালো লেগেছে, এবার কেমন খেয়ে টেস্ট করে জানে। চিকেন মিট বক্স দিতে বলছিলাম। বিসমিল্লাহ। হুম হুম হুম, নট ব্যাড। হুম, মজা আছে। গরম গরম খেলে বেশ ভালো লাগতো। হুম, দুর্দান্ত খেতে। কক্সের মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, কক্সের মধ্যে আমার মনে হয় এটা বেস্ট একটা মিট বক্স। আমি বেশ অনেকগুলা রেস্টুরেন্টে ট্রাই করছি মিট বক্স, ভালো লাগে নাই। তবে এটা খেয়ে আমার মনে হচ্ছে না। আর এটা আমাকে আমার একটা বড় ভাইয়া চিনিয়েছে দোকানটা, আমি জানতাম না যে এখানে একটা দোকান ছিল। তো তারপর থেকে আমি এখান থেকে খাই। থ্যাংক ইউ ভাইয়া। বেস্ট। আলহামদুলিল্লাহ।